আসসালামু আলাইকুম সবাইকে। খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ইভেনকি যারা গেস্ট আমার এই দাওয়াতের, ওনারাও খুবই স্পেশাল। আসলে ওনাদেরকে দাওয়াত করব আজ থেকে 6 মাস ধরে প্ল্যান করছিলাম, বাট সব কিছু ব্যাটে বলে মিলছিল না। ওনারাও খুবই বিজি, বাংলাদেশে গিয়েছে, দেন ট্রাভেল করেছে অনেক, তাই ওনারাও সময় পাচ্ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আর আমার মা, ভাবি, বাবা, আমার হাজব্যান্ড, ইভেনকি আমার ভাই পর্যন্ত আমাকে খুবই হেল্প করেছে। ওনাদের নাম মেনশন না করলে আসলে আমার হবেই না, কজ ওনাদের সাহায্য ছাড়া আমার আসলে দাওয়াতটা কমপ্লিট কখনোই হতো না। এখানে আমি আপনাদের সাথে জাস্ট টুকিটাকে শেয়ার করব যে আমি কি আইটেম রেখেছি ওনাদের জন্য। সব কিছু তো আসলে ভিডিও করা তো পসিবল হয়নি, যেহেতু একটু তাড়াহুড়ার মধ্যে করেছি কাজ, আর আমার একটা ছোট বাচ্চা আছে। এখানে আমি ফার্স্টে কাবাবের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। মুরগির 2টা ব্রেস্ট অ্যান্ড বুটের ডাল, দেন একটু হলুদ, সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো। আসলে নর্মালি অনেকেই আমরা জানি কাবাবটা কিভাবে করতে হয়, তারপর আমি একটু বলে দিচ্ছি। তারপরে অ্যাড করেছি আমি দারুচিনি, লং, এলাচ সব কিছু দিয়ে চিকেনটা আর বুটের ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে এখানে আমি দিয়ে দিয়েছি পুদিনা পাতা, সামান্য পরিমাণে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন পেস্ট, আর দেব একটু টমেটো সস। তারপরে অ্যাড করবো আমি সামান্য পরিমাণে সয়া সস। আমি পরিমাণটা বলতেছি না, কজ আমার এখানে একটু পরিমাণ আমি বেশি নিই, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। আর একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা। কাবাবের সবচেয়ে ভালো ফ্লেভার আসে যদি ধনিয়া আর পুদিনাটা একটু বেশি পরিমাণে হয়। আর আমাদের বাসায় সবাই ঝালপ্রেমী, তাই একটু বেশি পরিমাণে কাঁচামরিচ। আর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি করে। আমি এই পেঁয়াজগুলো নর্মালি আসলে কুচি করেছি তরকারির জন্য, বাট পরে ভাবলাম কাবাবে ইউজ করে ফেলি। আপনারা যদি কাবাবের জন্য পেঁয়াজটা কুচি করেন তাহলে আরেকটু মিহি কুচি করলে বেটার হয়, তাহলে কাবাবের শেপ দিতে অনেকটা ইজি হয়। এখানে আমার কাবাবের পরিমাণটা অনেকটাই বেশি, তাই আমি 2টো ডিম নিচ্ছি। নর্মালি একটা ডিম নিলেও হয়, বা 2টো ডিম দিলে বাইন্ডিংটা একটু বেশি ভালো হয়। যাই হোক, সব কিছু তারপর আমি একদম ভালোভাবে মেখে লবণটা চেক করে নেব, যেহেতু এখানে সব কিছুই অলরেডি কুকড। তারপরে একটা প্যানে হাই হিটে আমি একটু দিন, যেহেতু সব বানিয়েছি, একটু খেতেও ইচ্ছে করছিল, তাই আমি অল্প হয়তো আগের দিন ভেজে নিজেরা ট্রাই করি, আর বাকিগুলো আমি ডিপ ফ্রিজ করে রাখি। জাস্ট গেস্টরা আসলে এগুলো ফ্রাই করে দেব। তারপর এখানে চলে আসে আমি ডেজার্ট। এইটা আমি অনেক দিন ধরে বানাবো, বাট তৈরি করে সময়ের জন্য, এমনকি স্পেশাল গেস্ট ছাড়া তো আসলে স্পেশাল ডেজার্টগুলো বানাতে ভালোই লাগে না। এখানে আমি বানাবো একটা ইটালিয়ান ডেজার্ট, যার নাম হচ্ছে তিরামিসু। এখানে আমি 3টা ডিমের কুসুম, তারপর নিয়েছি আইসিং সুগার, এগুলো ভালোভাবে বিট করে নিব। নেওয়ার পরে দেখবেন একটা সাদা ডিমের কালারটা একটু সাদাটে রং হবে। আর নিচে আমি দিয়েছি ফুটন্ত গরম পানি, একদম ফুটন্ত গরম পানি। আর এখানে আমি নিয়েছি হুইপিং ক্রিম আর ক্রিম চিজ। এখানে মাস্কারপোনে চিজটা নিলে বেটার হয়, বাট আমি অনেক খুঁজেছি, বিশ্বাস করবেন কিনা জানি না, বাট আমি অনেক ট্রাই করেছি মাস্কারপোনে চিজটা খুঁজে পাওয়ার, বাট আসলে আমি পাইনি। ইভেনকি আমার ভাইও অনেক খুঁজেছে আমার জন্য। আমি ইভেনকি ট্রাই করেছি মাস্কারপোনে চিজটা বাসায় তৈরি করার, বাট আমি ফেল করেছি। তারপর আমি ক্রিম চিজটা দিয়ে শুরু করি। আসলে টেস্ট একটু ডিফারেন্ট আসে, বাট কাজ হয়। ইভেনকি টেস্ট খারাপ না, ভালোই লাগে। হয়তো মাস্কারপোনে চিজ দিলে একটু অন্য টেস্ট আসতো,
এখানে আমি হুইপিং ক্রিমটাকে ভালো করে হুইপ করে নিয়েছি একটা ইলেকট্রিক বিটার দিয়ে। আসলে হ্যান্ড বিটার দিয়ে হুইপিং ক্রিম পসিবল না, অনেকেই বলে যে হ্যান্ড বিটার দিয়ে কাজ হয়, বাট আমি আসলে পারিনি কখনোই। এনিওয়ে, সবসময় ইলেকট্রিক বিটার দিয়ে হুইপিং ক্রিমটা তৈরি করা বেস্ট। তারপর আমি হুইপিং ক্রিমটা আর ডিমের মিশ্রণটা, তারপরে আমার ক্রিম চিজটা সব কিছু একসাথে মিক্স করে নিব। আর এখানে আমি নিচ্ছি লেডি ফিঙ্গার নামে যে বিস্কিটটা পাওয়া যায় ওইটা। এইটাও আসলে তেমন অ্যাভেলেবল ছিল না, বাট তারপরও খুঁজলে এটা পাওয়া যায়। আর এখানে আমি একটা ডিশ নিই, একটু বড় টাইপের ডিশ, যেখানে আমি ডেজার্টটা সেট করতে পারবো। এটা ইতালিতে খুবই ফেমাস, ইভেন কি বাংলাদেশেও এখন অনেকেই এটা তৈরি করে। আর এখানে আমি নিচ্ছি কোক। আসলে এটা নর্মালি কফি আর একটু গরম পানি দিয়ে মিক্স করে নিলে অনেকে মেন রেসিপিতে কফি আর গরম পানি মিক্স করা থাকে, বাট আমি এখানে কোক নিয়েছি বিকজ কফিটা আসলে একটু তেতো হয়ে যায়। এখানে জাস্ট এই লেডি ফিঙ্গার বিস্কিটগুলো একবার ডিপ করবেন, জাস্ট কয়েকটা সেকেন্ডের জন্য, মেবি 2 সেকেন্ডের বেশি না। আর যে ট্রেটাতে সেট করবেন একটু যেন জায়গা খালি না থাকে, পুরোটা বিস্কিট দিয়ে স্প্রেড করে দিবেন। তারপরে ওই ডিম, ক্রিম চিজ, তার হুইপিং ক্রিমের মিশ্রণটা একটা লেয়ার করে দিয়ে দিবেন। একটু ভালোভাবে স্প্রেড করে দিবেন যেন ইভেনলি সব জায়গায় ছড়িয়ে পড়ে। আসলে অনেকেই ভাবছেন এটা অনেক পরিশ্রম, অনেক ইনগ্রিডিয়েন্টস লাগে, বাট যতটুকু ইনগ্রিডিয়েন্টস লাগে যদি হাতের কাছে সব কিছু পাওয়া যায়, জিনিসটা অত কঠিন কিছু না। ইভেন কি আপনার চুলাটাও জ্বালানো লাগে না এই ডেজার্টটা তৈরি করার জন্য। আর খেতে সত্যি বলতেছি অসাধারণ। যদি পারেন একবার না হলেও ট্রাই করে দেখবেন বাসায়। আমার গেস্টরা পর্যন্ত অনেক অ্যাপ্রিসিয়েট করেছে, ইভেন কি যারা আমার গেস্ট ছিল, আসলে ওনার রেসিপিটাই আমি ফলো করি। উনি আমাকে শেখায় যে কোক ইউজ করলে ওই তেতো ভাবটা আসে না। যিনি আসলে রেসিপিটা ফার্স্ট করেছিল, উনি যেখানে অ্যাপ্রিসিয়েট করেছে যে সত্যি অনেক মজা হয়েছে, তাহলে তার কোনো কথাই নেই, আসলে অনেক মজা ছিল। তারপর আমি আরেকটা লেয়ার বিস্কিট দিচ্ছি, এরকমভাবে আরেকটা লেয়ার দিয়ে তারপরে আমি লাস্ট লেয়ারটা হবে আবার ওই ক্রিম মিশ্রণটা। এখানে আমার ডেজার্টটা পুরোটাই সেট করা কমপ্লিট। তারপর আমি একটা ক্লিন র্যাপ দিয়ে এটা মুড়িয়ে রাখবো। আনফর্চুনেটলি হাতের কাছে আমার কোকো পাউডার ছিল না, তাই আমি উপরে কোকো পাউডার ডাস্ট করতে পারিনি। এই ছিল আমার ফাইনাল ডেজার্ট লুক। আমিও একটু ট্রাই করি, আসলে তেমন লেফট ওভার ছিল না, বাট যাই ছিল আলহামদুলিল্লাহ খুবই মজার ছিল। আপনাদের হাতের কাছে কোকো পাউডার থাকলে অবশ্যই ডাস্ট করে দেবেন উপরে। কোকো পাউডার দিলে দেখতে অনেকটাই ভালো লাগে, বাট টেস্ট কোনো ডিফারেন্স নাই আসলে টেস্টে। তারপর আমি চলে আসি এখানে একটা স্ন্যাক্স তৈরি করতে। আমরা বাংলাদেশের যেটা নর্মালি চিকেন প্যাটিস নামে চিনি, ছোট থাকতে আসলে এগুলো অনেক খেতাম, বাট বিদেশের বাড়িতে বাংলাদেশের ওই প্যাটিসের স্বাদ কোথাও পাই না। এদেশে অনেক টাইপের পায় বিক্রি করে, বাট বাংলাদেশের তুলনায় এগুলো আসলে কিছুই না। এখানে আমি রেডিমেড যে পাফ পেস্ট্রিগুলো পাওয়া যায় ওগুলো একটা নিই। আসলে পাফ পেস্ট্রি রেডিমেড বিক্রি করাতে কাজটা অনেকটাই ইজি হয়ে যায়। পাফ পেস্ট্রি এটা কিন্তু ঘরেও তৈরি করা যায়, বাট একটু কঠিন, তারপরেও ঘরে তৈরি করা যায়। আর আপনারা আপনাদের স্বাদ মতো যে কোনো পুর দিয়ে দিবেন। এখানে আমি অনেকগুলো চিকেন প্যাটিস তৈরি করে ফেলি, জাস্ট এক সাইড থেকে আরেক সাইডটা একটু লক করে দিই, কোনো পানির দরকার নেই। এখানে আরও কিছু আছে, ওগুলো বানিয়ে ফেলবো। তারপর আমি ওগুলো ডিপ ফ্রিজ করবো, পরের দিন গেস্টরা আসার পর বিকেলে জাস্ট ওভেনে দিয়ে দেব।
তারপর চলে আসে আমার আরেকটা স্পেশাল রেসিপি, ওটা হচ্ছে গরুর কালা ভুনা। এই জন্য আমি এখানে পরিমাণ মতো গরুর মাংস অলমোস্ট 3 কেজির মতো, তারপরে দিয়েছি বেরেস্তা, পেঁয়াজ কুচি, যে তেলে বেরেস্তাগুলো ফ্রাই করি ওই তেল, দেন এখানে কিছু গোটা মশলা, তেজপাতা, লং, আজমো, দেন এখানে আছে সিনামন স্টিক্স, হোল ব্ল্যাক পেপার, দেন একটু নাটমেগ নিয়েছি। তারপর অফ ক্যামেরাতে এখানে আমি সামান্য পরিমাণে হলুদ, মরিচ, আমার ঝাল আমরা যতটুকু যেরকম পছন্দ করি ওরকম ঝাল, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়া দিয়ে চুলায় বসিয়ে দিই। কোনো এক ফোঁটা আমি পানি ইউজ করি না এই কালা ভুনার জন্য। এটা ছিল আমার 1 ঘন্টা পর কষানো মাংসটা, 1 ঘন্টা পর কষানো মাংসের লুক। আসলে মাংসটা খুবই পরিমাণে অল্প হয়ে যায় কালা ভুনাতে, ওই জন্য আপনারা চেষ্টা করবেন যখনই কালা ভুনা করেন মাংসের পরিমাণটা একটু বেশি করে নিতে। তো এগুলো আমি অনেকক্ষণ ধরে কষাতে থাকি, তারপরে সরিষার তেলে বাগার দেব। এখন এইভাবে রেখে দেব রাত্রে। তারপর পরের দিন আমি গেস্টদের জন্য ওয়েলকাম ড্রিঙ্কস হিসাবে আমি কোকোনাট ড্রিঙ্কটাই প্রিফার করি। আসলে কোকোনাট ড্রিঙ্ক দেখে আমার দেশের বাড়ির কথা মনে পড়ে যায়। বাংলাদেশে গেলে আমরা তেমন নারকেল এই ডাবের পানিটা খেতে পারি না, অনেক জায়গায় এখন পাওয়া যায় না, বাট আলহামদুলিল্লাহ বিদেশের মাটিতে আমি এখন অ্যাভেলেবেল এটা পাই। এখানে আরেকটা রেসিপি যেটা আমরা যেদিন গেস্ট আসে ওই দিনে আমি করি, একটা গোটা চিকেন রাখি ওনাদের জন্য, সাগরনার একটা ডিশ তৈরি করব। যেহেতু ওনারা ফার্স্ট আমার বাসায় আসবে, তাই ভাবছিলাম একটা সাগরনার ডিশ তৈরি করব। আমি চেষ্টা ছিল যে ল্যাম্পের একটা রান দিয়ে করা, বাট পরে আর সময় করে পারিনি। তারপর একটা গোটা চিকেন দিয়ে করি। এখানে আমি চিকেনটাকে হলুদ, মরিচ আর লবণ দিয়ে একটু সময় রেস্টে রাখি। তারপরে ম্যারিনেটের জন্য ইয়োগার্ট, আদা, রসুন এগুলো দিয়ে তারপরে ম্যারিনেশন করে রাখি। তারপরে আমি 1 ঘন্টা পর মাংসটাকে আমি কষাতে যাই। এখানে আমি রোস্টের জন্য প্রিপারেশান নিই। গেস্টরা যেদিন আসবে আসলে ওই দিনই রোস্ট, ডিম, মাছ, দেন তারপরে রুই মাছ করেছিলাম, আর একটা ছিল লোচ্চা মাছ। দেন আমার কিচেনের অবস্থা দেখেন খুবই খারাপ অবস্থা। যেদিন গেস্টরা আসবে আসলে ওদিন খুবই তাড়াহুড়া ছিল। আলহামদুলিল্লাহ আমার গেস্টরাও ততক্ষণে চলে আসে, বাট আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আমার রান্না বান্না যত প্রিপারেশন ছিল সবই ততক্ষণে শেষ হয়ে যায়। আসলে আমি খুবই কৃতজ্ঞ যদি আমার গেস্টরা আমার এই ভিডিওটা দেখে থাকে। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আসলে আমরা সবাই হাইলি অ্যাপ্রিসিয়েট করি আপনারা যে এসেছেন আমাদের বাড়িতে। এখানে আমি আইটেম হিসাবে আসলে ভিডিওটা ঠিকমতো করা হয়নি, বাট আমি একটু মুখে বলে দিচ্ছি। এখানে কাবাব ছিল, গরুর কালা ভুনা ছিল, খাসির মাংস ঝোল আর আলু দিয়ে, তারপরে রুই মাছ ছিল, মুরগির রোস্ট ছিল, তারপরে লোডিয়া মাছের ভুনা ছিল আর সালাদ। আসলে আমি ভেজিটেবলস আইটেম রাখিনি, বিকজ ভেজিটেবলস অনেকেই খাওয়া হয় না। এই তো আলহামদুলিল্লাহ, এখন একটু সবাই খাওয়া দাওয়া করে নিক, আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হয় বিকালের নাস্তাতে। এই তো আমার প্যাটিস ওভেনে দেওয়ার আগে আমি একটু এগ ব্রাশ আর উপর একটু তিল ছড়িয়ে দিই। এখানে আমার প্যাটিসটাও হয়ে গেছে। তারপর আমরা আম্মুকে বলি একটা পিঠা তৈরি করতে, আমাদের নোয়াখালীর বিখ্যাত পিঠা, এটার নাম কি আসলে আমি ভুলে গিয়েছি। তারপর আমার ভাবি এখানে ওনারও একটা স্পেশাল স্ন্যাক্স তৈরি করে, এটা পকেট পিৎজা বলে, এটাকে খুবই মজা হয়। এই তো ছিল আমাদের ওই দিনের খাওয়া দাওয়া। তারপর বিদায় টাইম। আসলে বিদায়ের মুহূর্ত সবসময় একটু কষ্টের, ওই জন্য আমি রেকর্ড করিনি। বাচ্চাদের খেলাধুলা দেখে আপনাদের সাথে বিদায় নিই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। টিল দেন আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।